তো হ্যালো ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাইকে গুড মর্নিং। দেখো উঠতে দেরি হলো, 10টা বেজে গেল। সকালবেলা গুড মর্নিং তোমাদেরকে সবাইকে। সকালবেলা তো গুড মর্নিং ঠিক আছে, কিন্তু বৃষ্টিতে একদম পুরো ছন্ন হয়ে আছে সব জায়গা। তো ফ্যামিলি, তোমরা তো কালকের ভিডিওটা দেখে ফেলাইছো। দেখে ফেলানোর পরে আর কি একটু সাপোর্ট দেখো। আর আমি এখন যাবো একটু পেটটা খালি করতে, আর বাকি সব ফ্রেশ হইতে যাব। ঘুম থেকে উঠলাম মাত্র, তোমাদের সাথে দেখা হইতেছে আজকের দিনের ভিডিওগুলাতে। চলো আজকের মতো এতটুকুনো শেষ না, আরও আছে বাকি। চলো এখন একটু পরে আসতেছি, ঠিক আছে? ফ্রেশ হয়ে এসে বসছি, অনেকক্ষণ হয়ে গেছে। তাও মিনিমাম 1 ঘন্টার ব্যাপার, বাবাকে 1 ঘন্টা। ফ্যামিলি, এখানে একটা লাগেজ আছে, এই লাগেজটা যে কই যাবে এটা দেখাবো। তারপরে 2 দিন পরের ভিডিওতে বুঝতে পারবা যে 2 দিন পরের ভিডিওতে আমি কই যাইতেছি, কোনখানে যাইতেছি, আর কি নাম জায়গাটার। ওইটাই হইতেছে মেন, ওটা তোমাদের জন্য সারপ্রাইজ থাকলো। এখানে খাইতেছে 2 জনে ভাত। এই যে এটা হচ্ছে আমার ভাই, নিজের ভাই। এটা জ্যাঠাতো বোন। হাই করে দে হে, সেই হাসি না, একটা হাসি দে, ক্যালটা নিয়ে হাসি দে। তো ফ্যামিলি, এখন অনেকক্ষণ যাবো, তো খাবো। খাওয়ার পরে দেখা হবে যেগুলা আছে। আজকে ব্যাংকে যাবো, ব্যাংকে যাওয়ার পরে যে আমার মা তো ফ্যামিলি, খাওয়া হয়ে গেল। এখন যাবো একটু ব্যাংকের ভিডিও তো দেখাতে পারবো না, কারণ ব্যাংকের মধ্যে যদি ভিডিও করি একটু আপত্তি বোধ করে ওরা। কারণ হচ্ছে 12 বিশার ব্যাংক, তো একটু জ্ঞানী না। ওই জন্য ভিডিও যদি করা হয়, তাহলে ব্যাংকে ভিডিও বানানো হয়, তাহলে ভাববে ওরা যে আমি চুরি করতে আসছি, সবকিছু ভিডিও করে নিয়ে গেছি, পরে আমি ওইটা এসে চুরি করবো। এটার জন্য দেখাবো না ভিডিওটা, ব্যাংকের ভিতরেরটা। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আপাতত মা ব্যাংকের ফর্ম ফিল আপ করতেছে। দেখো তো, দেখাই তো কি আছে ফর্মের মধ্যে, কি আছে লেখা। আর এদিকে 2টা মারপিট করতেছে। এটা নাইচা দেখা তো 2জন নাইচা দেখা তো। তো ফ্যামিলি, আপাতত এখন যেতেছে ব্যাংকে যাওয়ার পরে যাবো একটা বন্ধুর দোকানে, সবকিছু দেখাবো তোমাদেরকে, তোমরা সাথে থাকো, ঠিক আছে? কালী পূজার বাসা এসে বসে, বাহ ভাই বাহ। হ্যাঁ ফ্যামিলি, ভিডিও মানে তো লজ্জা লাগে, ঠিকই লজ্জা লাগে। কি করা যাবে, লজ্জা তো লাগেই। লজ্জা পাইলেও কিছু করার নেই, এটা করতে লাগবে। যেটা শুরু করছি আজকে 1 দিন হয়েছে, আরও আছে অনেক দিন ভিডিও, বেশি না 1-2 সপ্তাহ যদি ভিডিও করি, তাহলে লজ্জা টজ্জা যাবে, সব কিছু যাবে। এখন চলে যাচ্ছে সাইকেল। আপাতত এত লজ্জা করে হবে কি? লজ্জা যদি করি তাহলে ভিডিও বানাতে পারবো না, আর যদি ভিডিও বানানোর চেষ্টা করি তাহলে লজ্জা করা যাবে না। আর এটার জন্য এখন ব্যাংকে ঢুকতেছি ফ্যামিলি। তাহলে চলো দেখা হইতেছে ভিডিওতে, এখন দেখাইতে পারবো না বাকিটা, ঠিক আছে? তো ফ্যামিলি, টাকা দেওয়া হয়ে গেছে, এখন আপাতত যাবো বন্ধুর দোকানে, দেখাবো বন্ধুকে। তোমরা হয়তো দেখো নাই, কিন্তু দেখবা, এখন দেখবা। খাইতে পারলাম না, বন্ধুর দোকান বন্ধ। বন্ধু যে কি করতেছে, হয়তো মাল খাওয়া বাড়িতে পইরা আছে, দেখি গা বাড়িতে গিয়া কি করতেছে না করতেছে, একটু কথা কয়ে আসি গা এর সাথে। এইটা কোনো কথা? আচ্ছা, ভিডিও তো অনেকক্ষণ পরে আমি নোটিস করছি যে ভিডিওর মুখের মধ্যে যে আলোটা, ওটা একদম কম, খুবই কম, কালো দেখাইতেছে। কেন বুঝতেছি না। কিন্তু ফ্যামিলি, তো আসছে দিন, কিন্তু কি করতে এত কালো আসতেছে? আমার তো এরকম কালো আসে না। আইসে নড়তেছে ক্যামেরাটা ভাই। তো ফ্যামিলি, আপাতত এক জঙ্গলে ঢুকছি। জঙ্গলে ঢোকার পরে দেখো, এটা হইতেছে বন্ধুর বাড়ি যাওয়ার রাস্তা। এটাই হলো মেন রাস্তা ওর বাড়ি যাওয়ার। তো ফ্যামিলি, যে এটা হইতেছে দোকানের মালিক, দোকান খুলে নেই। আর দোকান না খোলার জন্য ওর একটাই অসুবিধা, যেটা হইতেছে জ্বর হচ্ছে। এটার জন্য দোকান খুলে নেই গা, বাড়িতে মাল খেয়া পইরা আছে। এখন যেটা দেখাবো, এটা হইতেছে গ্রামের প্রকৃতি। শহরে যারা মানুষ আছে তারা এরকম প্রকৃতি দেখতে পারে না, খালি গ্রামে যারা থাকে তারা এরকম দেখতে পারে। এগুলা ছাড়া আর কোনোখানে দেখা সম্ভব না। এরকম প্রকৃতি কই দেখতে পারবো? আর এই গ্রাম ছাড়া আর কোনোখানে দেখা যায় না। এই গ্রাম ছাড়া আর কি যেন গানটা কি জানো? মনে নাই গানটা গো, মনে নাই তো। খুব দারুণ লজ্জার ব্যাপার।
এখানে প্রায় 100 বিঘার মতো জমি আছে। এটা একটা এয়ারপোর্টে হইতে পারতো, কিন্তু না, এখানে ধানই হবে, ধান ছাড়া আর কিছু হবে না। প্লেসটাও ভালো, জায়গাটাও ভালো, জায়গাটা অনেক বড়, সুন্দর, একদম পুরো চকচকে। হ্যাঁ, গানটা যেটাই হোক, গানটা আমি দিয়ে দেবো নি। যদি নো কপিরাইট থাকে তাহলে আমি দিয়ে দেবো গানটা, আর যদি কপিরাইট থাকে তাহলে তো দিতে পারবো না। খুবই দুঃখিত তাহলে আমি। তো চলো ফ্যামিলি, এখন বাইরের দিকে রওনা দিব। বাড়িতে যাওয়ার পরে আবার বাড়ির মার সাথে বাটপাড়ি সব কিছু দেখাবো। আর আমার বাড়ির সামনে কালী পূজার জন্য আবার বাঁশ ফেলাইছে, মনে হয় এবার অনেক টাকা হয়েছে, আমাদের ক্লাবের অনেক টাকা হয়েছে, এটার জন্য অনেক বড় প্যান্ডেল করবে যতদূর সম্ভব মনে হয়। চলো দেখাবো সব কিছুই, আসি যখন ভালোবাসাও দেখাবো। ফ্যামিলি বন্ধুর বাড়িতে আসছি, বন্ধু এখন বলতেছে ভাত তো খাওয়াবো না, ওই জন্য ফুচকা খাওয়াবো, ওই জন্য ফুচকা খাওয়াইতে নিয়ে যেতেছে। এখন আমরা ফুচকা পূজা করব, ঠিক আছে। তাতে এদের এখানে রাস্তাটা সেই সুন্দর, কিন্তু এই রাস্তা পার হওয়ার পরে যে এই যে এটার ভিতরে একটা আছে কিছু। কই রে, কই? আমি একটা জিনিস দেখাবো, একটু ভয় পাও না। হ্যাঁ দেখাইতেছি, হ্যাঁ কব্বর আছে এখানে, এই যে দুটো কব্বর আছে এখানে। ফ্যামিলি কিসমতটাই খারাপ, এখন ভাবছি এখানে ফুচকা আছে, কিন্তু এখানে ফুচকা নাই, ফুচকা বাদে সব কিছুই আছে। এখানে পেঁয়াজও আছে, পেঁয়াজ খাবি? এই সাধন, পেঁয়াজ খাবি? না, দেখুন গম লাগতেছে। তো ফুচকা খাওয়া হইলো, এখন বাইরের দিকে যাবো মনে হয় বাইরের দিকে যাবো। যদি না হয় তাহলে একটু পেট পূজা কইরা অন্যখানে যাই, দেখি কি হয়। তো ফ্যামিলি এখন যাচ্ছি বাইরের দিকে, এখন বাড়িতে যাবো, বাড়িতে গিয়ে একটু স্নান করবো, একটু রেস্ট নিব। রেস্ট নেওয়ার পরে রাত্রিবেলা তো আর ভিডিও বানাবো না, কারণ শর্ট ভিডিও বানাই আমি। পরে 9টা-10টার থেকে এডিটিং শুরু করবো, এডিটিংয়ের পরে তো কালকে আবার ভিডিওটা পোস্ট করতে লাগবে, ঠিক আছে ফ্যামিলি। চলো দেখাইতেছি পরের ভিউগুলো। তো ফ্যামিলি হঠাৎ করে রোদ্দুর দিচ্ছে, এরকম গরম লাগতেছে না, রুমালটা নিয়ে ঘামতেছি, রুমালটা আনলে ভালো হইতো। এখন ভাবতেছি বাড়িতে ভাবছিলাম রুমালটা নিয়ে আসি, কিন্তু তাও এখন ভাবতেছি যে রুমালটা নিয়ে আসলে ভালো ছিল, নিয়ে আসতে পারলাম না, ভুলে গেছি রুমাল। চলো বাড়িতে যাওয়া যাক। ফ্যামিলি বাড়িতে আসলাম, আসার পরে এখন ভাবতেছি একটু ঘুমাবো। আর এই যে দুইজন এখন এনে বৈশা আছে, দুষ্টামি করতেছে, হাই করে দে। তো চলো ঘুমাইনি, তারপরে স্নান করবো। কয়টা বাজে এখন? 2টা বাজে। একটু পরে ঘুম থেকে উঠবো, ওঠার পরে স্নান করবো। আমি ভাবতেছি আগে স্নান করবো না পরে স্নান করবো, ওইটা মেটার করে না। মেটার করে যদি ঘুমটা সেই দরকার। আসো খেলবো, খেলা হবে। हम यहाँ पर आराम फरमा रहे हैं, যে আরাম দিতেছে, যে আরাম দে ভালো কইরা। দুজন দুই পাশে যা, দুই পাশে যা, দে এখন দে। তো হ্যালো ফ্যামিলি, এখন তো ঘুম থেকে উঠছি, ঘুম থেকে ওঠার পরে ভাবতেছি একটু রেস্টুরেন্টে যাই, রেস্টুরেন্টে কিছু একটু খাই, মানে পেটে এমন খিদা লাগছে, একটু ঝাল টালও খাওয়ার ইচ্ছা, তো রেস্টুরেন্টে যাই, দেখি কি হয়। এখন চলো দেখা হইতেছে আরো। তো ফ্যামিলি সন্ধ্যা হয়ে গেছে গা, এখন মা দিতেছে সন্ধ্যা। এই যে ও মা একটু হাত দেখায় দাও। আমি গেলাম, হ্যাঁ। এটা নতুন ভাবে, নতুন আঙ্গিকে ডিফারেন্ট কিছু পাব। তো ফ্যামিলি আসলাম এই যে বন্ধুটার দোকানে, এখন যাবো হয়তো কোনখানে। ভাই যাবো আমি, ভাই যাবো না, কোনখানে যাবো। কি যেন প্ল্যান করছিলি, কই যাবো? আমি জানি তুই না কই যাবো কোনখানে, একখানে যাবো। তো যাবো ওখানে তো দেখাইতে পারবো না, কারণ ওখানে অনেক সিকিউরিটি আছে। এই যে আমার বন্ধু অরূপ পাল আমাকে হেল্প করছে, কারণ আমার সাঁতার নামানোর শরীরে শক্তি নাই, তাই উনি আমার সাঁতার নামে আমাকে খুব সাহায্য করছেন। লম্বা কইরা করে ভাল। তো ফ্যামিলি আইসি খাইতে, সাধনের সেই খিদে লাগছে, সাধন করতেছে খাবে না সাধন? যা ভালো লাগে তাই যেমন, আমি কিছু খাবো না, বাই। তো ফ্যামিলি ভাইয়ের জন্য একটা লেজ আনছি, ভাই দেখছোই ভাই আমাকে সেই পিঠ মালিশ করে দিয়েছে, এটার জন্য একটা লেজ আনছি।
এটা দিব, ও প্রাইভেট পড়তেছে তাও দিয়ে আসবো গিয়া। তো ফ্যামিলি জিনিসটাকে লুকায় রাখছে, ওকে দেখাবো এখন। ওই এদিকে আয়, চোখ বন্ধ কর, দূরে যা, একটু দূরে যা, চোখ বন্ধ কর, হাত পাত, চোখ খুলবি না, চোখ খুলে মাইর, ঠিক আছে? এই যে তুই আমার পিঠ পায়ে দিস জন্য, ওই তো পিঠে আরাম দিস জন্য, ঠিক আছে? মুখে হাসি নাই গিয়ে। তো ফ্যামিলি আজকের মতো এতটুকুনি, দেখা হইতেছে আবার নতুন একটা ব্লগে। চলো বাই বাই, কালকে যাইতেছি একখানে, ওইটা সারপ্রাইজ, ঠিক আছে? বাই বাই।